আজকে 500 টাকা ফ্রি দিয়ে দিব ভাই। এটা নেন 500, এটা নেন 500, এটা দিলেও 500, এই বড় এটা দিলেও 500 ভাই, এটা দিলেও 500, সব 500, সব 500, সারা বাংলাদেশই 500 ভাই। আজকে 500 টাকা ফ্রি দিয়ে দিব। ভিডিওটা কন্টিনিউ করতে থাকে তাহলে কিন্তু বুঝতে পারবেন 500 টাকা কিভাবে ফ্রি দিচ্ছি। 1 2 ভাই 3 4 কত আছে নেবি ভাই? ভাই গুনতেছি ভাই কয়টা আছে। এখানে হলো 3টা, এখানে 3টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, এই যে 12টা, মানে বক্স সহকারে 12টা, 12টা সহ 12টা। ছোট ফ্রিজ কিনুক আর বড় ফ্রিজ কিনুক, কাস্টমার যে কোনো ফ্রিজ কিনুক সবাই আমার কাছে সমান, কোম্পানির কাছে সমান। এই জন্য যে ফ্রিজটাই কিনুক না কেন এই গিফটটা কিন্তু সবাইকে দিয়ে দেবো আজকে। আচ্ছা, মানে ফ্রিজের সাথে 12টা রমজান উপলক্ষে এবং ঈদ উপলক্ষে যারা ফ্রিজ কিনবে, ছোট নিলেও যেটা, বড় নিলেও সেটা, মানে ইকুয়াল গিফট পেয়ে যাবেন আপনারা। ছোট ফ্রিজ কিনলেও একটা 12টা গিফট পেয়ে যাবেন, এই বড় ফ্রিজ কিনলেও 12টা গিফট পেয়ে যাবেন, মানে ইকুয়াল, ভীষণ ইকুয়াল। আসলে ধনী গরিব ছোট বড় কোনো নাই, সবার জন্য সমান গিফট, সমান গিফট 12টা গিফট পেয়ে যান, 12টা, এবং কোয়ালিটি ফুল, একদম কোয়ালিটি ফুল। বিশেষ করে মা বোনদের এবং ভাবিদের জন্য খুবই পছন্দ। মানে ফ্রিজ কিনলে গিফট নিয়ে টানাটানি, ফ্রিজ চাকায় পড়ে থাকে। আজকে নিয়ে আসছি এত চমৎকার চমৎকার আপডেট কালারের ফ্রিজ, ভিডিও সম্পূর্ণ না দেখলে আসলে বুঝতে পারবে না। খুবই চমৎকার চমৎকার কালারের ফ্রিজ রয়েছে এবং নতুন একদম 24 সালের লেটেস্ট যে মডেলগুলো ওগুলোই আমরা ডিসপ্লে করছি, ওগুলো ফ্রিজ দেখাবো। আর সাথে আছে স্বপ্নের ফ্রিজ কেনার জন্য শেষ সুযোগ, একটা ফ্রিজে কিন্তু আপনারা 30,000 টাকা কমাই দিব। আজকে দিয়ে দিব মধ্যবিত্তের ফ্যামিলি যে একটা স্বপ্নের ফ্রিজ থাকে, একটা ডাবল ডোর ফ্রিজ কিনবে, হ্যাঁ, আজকে আমি তাদের স্বপ্ন পূরণ করে দেবো। একটা ফ্রিজে 30,000 টাকা কমাই দিব, সিঙ্গেল ডোর দামে ডাবল ডোর দিয়ে দেবো, যাতে করে তাদের স্বপ্নটা পূরণ হয়। তবে এটাই শেষ সুযোগ, কিন্তু আমার মনে হয় না দ্বিতীয়বার এই সুযোগ পাবেন। ভিডিও শুরুতে যারা সরাসরি শোরুমে আসতে চান, আমার খুব ভালো লাগে শোরুমে আসলে, অবশ্যই যদি সম্ভব হয় শোরুমে আসবেন। আমি লোকেশনটা বলে দিচ্ছি, আমাদের লোকেশন হচ্ছে ধলপুর বউবাজারের মাথায়, সায়দাবাদ যাত্রাবাড়ি ঢাকা। ধলপুর বউবাজারের মাথায় মেইন রোডে আসলে আমাদের ভীষণ শোরুমটা দেখতে পাবেন, অথরাইজ শোরুম। আর হচ্ছে যদি কারো চিনতে অসুবিধা হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমার যতটুকু সম্ভব আমি হেল্প করবো ইনশাল্লাহ। আপনাকে প্রয়োজনে একদম লোক পাঠিয়ে নিয়ে আসবো। আজকে আমরা দেখাবো এই ফ্রিজটা, দেখেন খুবই চমৎকার একটা গ্রাফিক্স, কিন্তু অসাধারণ কালারটা দেখেন। এটা বলতে এটাই তো ভাই, আরো আছে ভাই। আসলে গোডাউনে আমার কি পরিমাণ স্টক আছে, আর সরাসরি যদি না আসে তারা বুঝবেন না। আর আমার কাছ থেকে ইতিপূর্বে যারা ফ্রিজ কিনে ফেলছেন তারা যদি গোডাউনে গিয়ে থাকে, যদি সম্ভব হয় একটা কমেন্টস করে দিন বাইরে। আচ্ছা ঠিক আছে, আমি অনেক সেল করছি, আপনার ভিডিও দেখে অনেক ফ্রিজ সেল করছি, বাসার সৌন্দর্য বেড়ে যায়, আবার ফ্রিজ হিসেবে তো ইউজ করতে। আরেকটা ফ্রিজ আছে কিন্তু যেটা ড্রেসিং টেবিল লাগবে না, মানে 3 in 1। জি আচ্ছা, এটা একটু দেখি, এটা দেখেন উপরে ডিপটা, এটা সাইজে ছোট হলেও কিন্তু ভালো স্পেস রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ট্রান্সপারেন্ট পকেট রয়েছে, এদিকে আছে 50-50। আচ্ছা, এটার এমআরপি হচ্ছে 29,800 টাকা। আমরা সময়ের পর ইলেকট্রনিক্স থেকে দিয়ে দেব সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে 23,850 টাকা। 23,850 টাকা। আচ্ছা, মানে ঈদ উপলক্ষে, রোজা উপলক্ষে 50 টাকা বাদ। আচ্ছা, 50 টাকা বাদ। আচ্ছা ঠিক আছে। এর পরবর্তীতে এই যে যেটা বলছিলাম একটু আগে, 3 in 1 বাসায় কিন্তু ড্রেসিং টেবিল, আসলে কিন্তু ড্রেসিং টেবিল লাগবে না, দেখেন খুব সুন্দরভাবে চুলা আছে, রুবেল ভাই চুলা আছে, দেখেন সবকিছু করা যাবে, দেখা যাচ্ছে ড্রেসিং টেবিল। আর দেখেন এটা ডিপটা দেখাই, উপরে ডিপ, নিচে নরমাল। আচ্ছা, এটা হচ্ছে 50-50, ভালো স্পেস রয়েছে। মাশাআল্লাহ, এটা একটা মিডিয়াম ফ্রিজ, 4 জনের ফ্যামিলি মেম্বার, 4-5 জন 6 জনের জন্য এনাফ, হ্যাঁ, যদি বড় যদি না নিতে চান। এটা হচ্ছে 222 লিটার আর গ্রস ভলিউম হচ্ছে 229 লিটার। এটার এমআরপি হচ্ছে 39,400 টাকা। আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 31,500 টাকা। 31,000 মাত্র 31,500 টাকা। আরো অনেক ধামাকা রয়েছে, ভিডিও আসলে কন্টিনিউ করতে থাকেন, সম্পূর্ণ ভিডিও না দেখলে আসলে বুঝবেন না আমি আসলে কি পরিমাণ ধামাকা দিচ্ছি আজকের এই ভিডিওতে। এরপর আমরা যে ফ্রিজটা দেখাবো এটা হচ্ছে 142 লিটার। যারা ছোট নিউ ম্যারিড, হ্যাঁ, টুনাটুনি সংসার যাদের, তারা অথবা যারা ফার্মেসির জন্য বা ব্যাচেলর আছে তারা ফ্রিজ, এবং অনেকে হচ্ছে ঢাকার মধ্যে এক রুম নিয়ে থাকে, দুই রুম নিয়ে থাকে, স্পেসের সমস্যা হয়, জি, তারা এই ফ্রিজটা দিতে পারেন। এটা প্রত্যেকটা ফ্রিজে ভাই 2 থেকে 3টা করে কালার পেয়ে যাবেন, অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। কালারগুলো মানে আপনি যদি এই গ্রাফিক্সটা পছন্দ না হয় অ্যানাদার গ্রাফিক্সটা দিতে পারবেন, আছে। হ্যাঁ, যেগুলো আছে আপনি দিয়ে দেব, না থাকলে সিলিন্ডার ভাই এটাই আছে আপাতত। এখন কিন্তু আমার স্টক হিউজ পরিমাণের স্টক আছে, বিশেষ করে ঈদ উপলক্ষে যাতে আপনারা খালি হাতে না যেতে হয়। আমরা হোলসেল করে থাকি সারা বাংলাদেশে, আর পাইকারি যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন দোকানের জন্য যারা বিষয়। এটা এমআরপি হচ্ছে 28,500, আর আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো 22,800 টাকা। 22,800 টাকায় সবচেয়ে ছোট ফ্রিজটা, ছোট ফ্রিজ। আর বিশ্বের ম্যাক্সিমাম ফ্রিজ কিন্তু বাজেটেবল, 22 থেকে 35 এর মধ্যে পেয়ে যাবেন। যে ফ্রিজটাতে যে কোনো কোম্পানি ফ্রিজের সামনে যাবেন, গিয়ে দেখবেন এই যে লেখাগুলো আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে 100% কপার কন্ডেন্সার লেখা আছে কিনা একটু যদি দেখেন,
এরকম এরকম 100% কভার কন্ডেন্সার যদি লেখা থাকে তাহলে এক নাম্বার পরীক্ষা সে পাস করে ফেলছে, মানে 100% কপার কন্ডেন্সার 100 মার্কের মধ্যে সে 50 মার্কই পেয়ে গেছে। আচ্ছা, ঠিক আছে, এর যদি থাকে তাহলে এটা ওকে, এটা যে কোনো কোম্পানি হোক, একবারে ABCD যে কোনো কোম্পানি, কোনো অসুবিধা নাই। তারপর 2 নাম্বার যেটা দেখবেন রেফ্রিজারেন্ট গ্যাস, যেটা এটা R6 গ্যাস ইউজ করছে কিনা, তাহলে আরো 30 মার্ক, 80 মার্ক। ঠিক আছে, এবার দেখবেন হলো 100% ফুড গ্রেড ম্যাটেরিয়াল ইউজ করছে কিনা। ঠিক আছে, এটা হচ্ছে 100% ফুড গ্রেড প্লাস্টিক ম্যাটেরিয়াল, এটা ইউজ করছে কিনা, তাহলে আরো 15 মার্ক, 95 মার্ক। ঠিক আছে, তা এবার বাকি 5% দেখবেন আসলে যে ডিজাইনটা আপনার পছন্দ হচ্ছে কিনা, সাইজটা আছে কিনা, তারপরে এই যে এনার্জি সেভিং কিনা। ঠিক আছে, এগুলা দেখবেন গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছে কিনা, আর এগুলো হচ্ছে বাকি another 5%। এই তাহলে 100% হয়ে গেল। যে কোনো কোম্পানি আপনি ফ্রিজ কিনেন, এই টেকনিকগুলো যদি আপনি জানেন, যদিও ভিডিওটা একটু লং হচ্ছে বা আপনার বোর্ড, এটা কিন্তু আপনার জানার দরকার আছে। ঠিক আছে, আপনি কিন্তু তাহলে এগুলা থাকলে ওকে দেন, আপনি ফ্রিজ কিনে ফেলেন, ফ্রিজ ওকে হয়ে গেছে। এবার গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছে কিনা, ওয়ারেন্টি কার্ডটা দেখুন। ঠিক আছে, এবার আমরা যে এই ফ্রিজটা দেখাই, 180 লিটারের খুবই চমৎকার একটা ফ্রিজ। এটাও মিরর আর ড্রেসিং টেবিল এটাতে ফ্রি পেয়ে যাবেন। এটা হচ্ছে উপরে ডিপ, নিচে হচ্ছে নরমাল। এটা একটা মিডিয়াম ফ্রিজ। ঠিক আছে, মিডিয়াম ফ্রিজ, 3-in-1 ফ্রিজ যেটাকে বলে। এটা এমআরপি হচ্ছে 36,600 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 29,300 টাকা। 29,300 টাকা, মাশাআল্লাহ। এটা কিন্তু দেখতে পারেন, এটা একদম মিরর গ্লাসে, অনেক চলে, এই সাইজটা অনেক চলে, বাট একদম বড় না আবার একদম ছোট না, বাজেটের মধ্যে, রাইট। এবার এই যে একই সাইজের ফ্রিজ, এটা হচ্ছে গ্লাস ডোর। বিষয় মানে এটা হচ্ছে এই টেম্পার গ্লাসটা সব কোম্পানি ইউজ করে, আর বিষয় কিন্তু এক ধাপ উপরে মিরর গ্লাস, মিররটা এটা কিন্তু 1000 টাকা দাম বেশি, বেশি হলেও কিন্তু আপনার কাজেও আসতেছে, দেখতেও খুব সুন্দর। রাইট, 1000 টাকা বেশি হলে 1000 টাকার প্রোডাক্ট দিছে। রাইট, মানে যত গুড় তত মিষ্টি। আর এটা হচ্ছে এটা একই সেম, উপরে জায়গাটা সেম হচ্ছে, হ্যাঁ একই সেম। এটা হচ্ছে 35,600 টাকা। যারা এক কালারের মধ্যে ফ্রিজ চান তারাও কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। ডিসকাউন্ট দিয়ে এটার দাম পড়বে 28,500 টাকা। 180 লিটার, 202 লিটার হচ্ছে গ্রস ভলিউম। ওকে, এরপরে আরেকটা মিরর ফ্রিজ ভাই, এই ফ্রিজটা আমার খুব পছন্দ ভাই। আমি যখন ডিমান্ড করি, অর্ডার দিই, ডিউ করি আর কি, তখন আমি এই কালারটা থাকলে এটা সবার আগে দিয়ে দিই। সাইজ ডাজন্ট ম্যাটার, এটা এই কালারটা এখন বড় হোক ছোট হোক, সাইজ ডাজন্ট ম্যাটার, কালার আছে আমি ডিউ করে ফেলি। কারণ চলো, এটা ডিসপ্লে দিলে মানুষ পছন্দ করে। এটার যে ফুলের ডিজাইন, হ্যাঁ, তারপরে যে স্টারের যে একটা দিছে, চমৎকার লাগে। আরো নতুন নতুন অনেকগুলা কালার আছে, আপনারা ভিডিওটা দেখতে থাকেন ভাই। এটা দেখেন উপরে, এটা হচ্ছে মোটামুটি বড় সাইজের ফ্রিজ। এটা হচ্ছে ডিপ সাইড আর হচ্ছে নরমাল সাইড। ওকে, এটা হচ্ছে 200 লিটার আর গ্রস ভলিউম হচ্ছে 206 লিটার। আর এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 36,900 টাকা, কিন্তু আমার কাছ থেকে নিলে পেয়ে যাবেন মাত্র 30,300 টাকা। 30,300 টাকা। দেখেন পার্থক্যটা দেখেন, এটা হচ্ছে 28,500, 29,300, 30,300, মানে একটু বাজেট বাড়ালে কিন্তু ভালো ফ্রিজ, বড় ফ্রিজ আপনি সুইচ করতে পারবেন আর বড় ফ্রিজে। জি, এই যে ভাই এই ফ্রিজটা ভাই দেখেন ভাই, কি বলবো, এক কথা অসাধারণ, তাকাই থাকতে মন চাইবে। আমি যখন ফ্রিজটা আনবক্সিং করি না ফার্স্ট টাইম, আমিও তাকাইছিলাম। আমরা দেয়ালে যখন একটা পেইন্টিং করি না, মানে সৌন্দর্যের জন্য, এই ফ্রিজটা এরকম পেইন্টিং এর মতো। এই ফ্রিজটা এই কালারটা কিন্তু হইছে ফেলে দিছে ভাই মার্কেটে খুব রানিং হইছে না, মানে এক ডিলার আমার কাছ থেকে 10টা ফ্রিজ কিনছে, ওনার এরকম একটা ফ্রিজ পড়ছে। এখন বলতে আমার তো ফ্রিজ তো ডিসপ্লেতে আছে আর ফ্রিজ লাগে না, তারপরে এই কালারটা যদি দেন আমি আর 10টা ফ্রিজ কিনবো। এটা এই কালারটা লাগে, এত ডিমান্ড হইছে, উনি ডিসপ্লে দিছে, সাথে সাথে নাকি বিক্রি হয়ে গেছে। মাশাআল্লাহ, মানে কাস্টমারকে অ্যাট্রাক্ট করছে এটা। উনি নিজেই সারপ্রাইজ আসলে, এত সুন্দর একটা ফ্রিজ, বলতে আমার যদি সম্ভব হতো তাহলে আমি চেঞ্জ করে এটা নিয়ে যেতাম। উপরে ডিপ, নিচে নরমাল। এটা একই সাইজের ফ্রিজ, এটার এমআরপি হচ্ছে 36,900 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 29,500 টাকা। 29,500 টাকা, চমৎকার। দেখেন ভীষণ আপনার সব দিয়ে খেয়াল রাখছে, আপনার ফুড রেট, তারপরে R600 বিদ্যুৎ আছে, আবার প্রাইসেও কিন্তু খেয়াল রাখছে। 100% কপার কন্ডেন্সার দেওয়ার কারণে ফ্রিজটা কিন্তু আপনি লং টার্ম ইউজ করতে পারবেন। ঠিক আছে, যে অন্য কন্ডেন্সার মানে অ্যালুমিনিয়াম কন্ডেন্সার ইউজ করলে হয়তো এগুলো স্পেয়ার পার্ট যেটা 4 বছরের গ্যারান্টি দিয়ে থাকে ভীষণ, বা অন্যান্য কোম্পানিও, যদি কপার কন্ডেন্সার 4 বছর না, 10 বছর, 15 বছর, 20 বছর কোনো কিছু হবে না। কিন্তু অ্যালুমিনিয়াম কন্ডেন্সার দিয়ে থাকলে ওটা কিন্তু লিক করবে, কিছুদিন পর পরে আপনার গ্যাস চার্জ করা লাগবে, আপনি কিন্তু পেরেশানিতে পড়ে যাবেন। তো অবশ্যই আপনি ফ্রিজ কেনার পূর্বে, হ্যাঁ, আর কেউ মুখে বললে এটা বিশ্বাস করবে না ভাই, আসলে কি লেখা আছে কিনা প্রমাণ দেখবেন, প্রমাণে বিশ্বাসী। ও মুখে বলে ভাই, এবং ওয়ারেন্টি কার্ডেও লেখা আছে, রাইট। আর আপনি যদি শোরুমে আসেন, আপনি যদি চেক করতে চান আমি চেক করে দেব, কোনো অসুবিধা নেই, ইঞ্জিনিয়ার নিয়ে আসেন। এখন আমরা দেখাবো আসলে ডিজিটাল যুগের ডিজিটাল ফ্রিজ ভাই, খুবই চমৎকার ডিজিটাল ফ্রিজ, টাচ সিস্টেম। আর টাচ গুলা ভাই এত একটা অসাধারণ ফিচার আছে, আমার মন ছুঁয়ে যাবে। এই যে এভাবে করবে লাইট জ্বলবে,
আবার এভাবে করবে লাইট বন্ধ হয়ে যাবে। ও আচ্ছা, চমৎকার। মানে কিভাবে আবার বলেন তো? এই এভাবে করবে লাইট জ্বলবে, আবার আবার দিবে লাইট বন্ধ হয়ে যাবে, আবার এভাবে দিলেও বন্ধ হয়ে যাবে। জি। আচ্ছা রুবেল ভাই, আমার মনে হয় ভীষণই মনে হয় একমাত্র খুব কম প্রাইসে ডিজিটাল ডিসপ্লে আনছে। জি জি, কম প্রাইসে। অন্য কোনো ব্র্যান্ড কোনো কোম্পানি ডিসকাউন্ট কমাই দেয়, কিন্তু আমরা ডিসকাউন্ট সমান পাই, সবার জন্য সমান, ধনী গরিব কোনো পার্থক্য নাই, গিফটেও সমান, ডিসকাউন্টেও সমান পাই। আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন চারটা ডয়ার, আসলে অনেক ভিডিওতে দেখাইছি, আর মানে হেভি প্লাস্টিক যে দেখানো মানে আছে যে দেখানো আর কি নাকি? জি ভাই, সব বাঙ্গালা আজকা। আর এটা হচ্ছে নরমাল, এটা হচ্ছে নরমাল সাইজ। আচ্ছা, এটা হচ্ছে সম্পূর্ণ ড্রয়ার ফ্রিজ। ড্রয়ার ফ্রিজে কিন্তু একটা উপকারিতা আছে, প্রত্যেকটা জিনিসের একটা অ্যাডভান্টেজ আছে। আপনার পল্লী বিদ্যুতের কারণে কিন্তু গ্রামে আপনার বিদ্যুতের খুব সমস্যা, লোডশেডিং হয়। তো ড্রয়ার ফ্রিজে কিন্তু খাবারটা আপনি আলাদা রাখতে পারবেন, প্লাস হচ্ছে ঠান্ডাটা বেশি থাকবে। আবার একটার ফ্লেভার আরেকটাতে যাবে না। রাইট, এটা একটা চমৎকার ফিচারস। জি, এটার এমআরপি হচ্ছে 41,500, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো 33,500 টাকা। 33,500 টাকা। দেখেন 33,500 টাকায় ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ। জি, এই যে আরেকটা দেখেন খুবই চমৎকার ফ্রিজ, চমৎকার, কালারটা কিন্তু অসাধারণ, অসাধারণ, আসলে অসাধারণ, চমৎকার। এটা হচ্ছে 252 লিটার একটা ফ্রিজ, এটার এমআরপি হচ্ছে 42,500, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 34,000 টাকা। 34, মাত্র 34, এত বড় ফ্রিজ। চমৎকার। দেখেন ভিউয়ার্স, এটা ডিজিটাল ডিসপ্লে কত চমৎকার, মানে রেইনবো কালারের মতন একটা 34,000। এর পরবর্তীতে আমরা যে ফ্রিজটা দেখাবো ভাই, দেখেন 262 লিটার একটা ফ্রিজ ভাই, একদম নতুন আসছে ভাই, একদম গরম গরম, মানে প্রোডাকশন করে আইসা দাঁড় করাই দিছি। এত বড় ফ্রিজ ভাই, মাত্র 33,700 টাকা ভাই। কত ভাই? 33,700 ছাড় দিয়ে। ছাড় দিয়ে ভিউয়ার্স দেখেন, এই যে হচ্ছে ডিপটা কত বড়, এই মডেলটা একটু দেখতে পারেন আপনারা। হ্যাঁ, আর ঢাকার মধ্যে থাকলে সরাসরি এসে একটু দেখেন, তাহলে ভালো লাগবে আশা করি। এটা এটা নেট ভলিউম হচ্ছে 262 লিটার, গ্রস ভলিউম হচ্ছে 271 লিটার। 33,700 টাকা, চমৎকার একটা ফ্রিজ, কালার এবং গ্রাফিক্সটা অসাধারণ। আরো অনেক কালেকশন রয়েছে, আসলে কোনটা থেকে কোনটা দেখাই, দেখেন এই যে আর ওই সেম গ্রাফিক্স, মানে এখান থেকে সিরিয়ালে সব ভীষণ। জি জি, ওই সেম সাইজেরই আরেকটা 217 লিটারের এই ফ্রিজটাও মানে সেম গ্রাফিক্সের। জি, এই যে 1 2 3 4 চারটা তাক, দুইটা সাইড পকেট পেয়ে যাবেন, খুবই চমৎকার, আর দামটাও একদম রিজনেবল। এটা প্রাইস হচ্ছে 37,400 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 30,000 টাকা। মাত্র 30,000 টাকা, চমৎকার। 217 লিটার না? জি, 217 লিটার, অসাধারণ অসাধারণ। আচ্ছা, এর পরবর্তীতে আরেকটা ভাই, এই ফ্রিজটা আমার আসলে খুব পছন্দের। এটা পছন্দের কারণ হলো ভিতরে ডেকোরেশনটা ভাই, মাশাআল্লাহ, ভিতরে ডেকোরেশন এবং পকেট সাইডটা। জি, ডিপ নরমাল দুটো এক কথা অসাধারণ, মানে ফ্রিজও রাখতে পারবেন, দরজাও রাখতে পারবেন। দরজা রাখতে পারবেন, রাইট। এটা হচ্ছে নেট ভলিউম হচ্ছে 280 লিটার, গ্রস ভলিউম হচ্ছে 290 লিটার, এটার এমআরপি হচ্ছে 43,500 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো 34,800 টাকা মাত্র। 34,800 টাকা, অস্থির কালেকশন। ভাই এগুলো কিন্তু নতুন কনসেপ্ট, একবারে সবগুলো নতুন। আমরা বলেছিলাম না ভিডিওতে কিছু নতুন মডেল দেখাবো, আমরা কিন্তু নতুন মডেল দেখাচ্ছি। এর পরবর্তীতে যে 305 লিটারের আরেকটা চমৎকার অসাধারণ ফ্রিজ, এটা হচ্ছে গ্লাস ডোর, পদ্ম ফুল না? জি, চমৎকার। এটা কিন্তু অনেক বড় সাইজ। এই যে আমরা কিন্তু এখন বড় ফ্রিজ দেখাবো, মাশাআল্লাহ। এই যে পকেটগুলো দেখেন, পকেটের এখানে কিন্তু একটা ডিজাইন করা হয়েছে, এগুলো একটু প্রিমিয়াম লাগতেছে। প্রিমিয়াম মানে প্রিমিয়াম। এটার এমআরপি হচ্ছে 46,100, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 37,000 টাকা। 37,000 টাকা, ওকে। আমরা যে 500 টাকা যে ফ্রিজ দিয়ে দেবো বলছি, যে কন্ডিশনটা এখনটা কিভাবে 500 টাকা ফ্রিজ পাবেন, এটা হচ্ছে অবশ্যই নাইম রিজার্ভ চ্যানেলটি সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দিবেন, প্রবাস থেকে যারা দেখছে তারা, বা যারা অনলাইনে অর্ডার করবেন তারা স্ক্রিনশট দিবেন, যারা শোরুমে আসবেন দেখাবেন ভাই যে সাবস্ক্রাইব করে আসছি, 500 টাকা ডেলিভারি দিয়ে দেন। অর্থাৎ সাবস্ক্রাইব করলে এবং ভিডিওটি শেয়ার করে দিলেই 500 টাকায় ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে। আপনি যদি চিটাগাং, সাতক্ষীরা, ভোলা, রাঙামাটি, মৌলভীবাজার, সুনামগঞ্জ, সিলেট, বরিশাল যে এলাকায় থাকেন না কেন, 500 টাকা কুরিয়ার সার্ভিস পর্যন্ত। ঢাকা সিটির মধ্যে হলে বাসা নিচ পর্যন্ত পেয়ে যাবেন 500 টাকায়। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, আদারওয়াইজ আপনাকে ফুল ডেলিভারি চার্জ দিয়ে ফ্রিজ কিনতে হবে। এবার হচ্ছে মিরর ফ্রিজ ভাই, খুবই চমৎকার একটা ফ্রিজ ভাই, ওই যে 3-1-1 ফ্রিজ। আগে কিন্তু এখানে মিরর ছিল না, এখন এটাও মিরর করছে, এটা মিরর করা হয়েছে। এই যে দেখেন আপডেট, কিন্তু কিছু আপডেট লক্ষ্য করা যায় না, একটু ভালো করে দেখাইলে বুঝতে পারবেন। আচ্ছা, এটা একটা বিশাল বড় ফ্রিজ, ভীষণের
আপনার যদি আপনি ডিপটা বলেন মাশাআল্লাহ আপনার এক্সট্রা ডিপ লাগবে না। জি, এটার এমআরপি হচ্ছে 47,100, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো 37,700 টাকা। 37,700 টাকা। আমাদের মতো মধ্যবিত্তের কিন্তু ভাই এক্সট্রা ডিপ লাগে না। জি, তারপরে কিন্তু মাঝে মাঝে ডিপের একটা প্রয়োজন পড়ে যায়, সেই ক্ষেত্রে বড় সাইজ। রাইট রাইট। এবার যে ফ্রিজটা দেখাবো একদম মানে গাঁদা ফুল, যেটা গাঁদা ফুল না এটা ভাই? হ্যাঁ, এটা হলো আপনার কদম, কদম ফুল না গাঁদা ফুল? হ্যাঁ, গাঁদা ফুল। চমৎকার। এটাতে একটা কালার গাঁদা ফুলের, এটাতে আরেকটা কালার, অর্থাৎ দুইটা কালার যে হয় ফুলে, এটা দেখানো হয়েছে। আর দেখেন, আর ড্রয়ার গুলো দেখেন মাশাআল্লাহ অনেক বড় বড়, এগুলো বড় বড়। এই যে মাছ, মাংস, মুরগি, আর এটাতে রাখবেন হলো ইলিশ মাছ। একবার 30টা ইলিশ মাছ যখন কমে পাবেন, একবার কিনে রাখবেন, সারা বছর থাকবেন, কোনো গন্ধ বন্ধ হবে না ভাই, একদম। এটার এমআরপি হচ্ছে 50,900 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো 40,800 টাকা মাত্র। 40,800 টাকা। ভিশনের প্রত্যেকটা গ্রাফিক্সেই ফুলের ডিজাইন, কারণ হচ্ছে ভাই ফুল সবাই ভালোবাসে। এবার আমরা যে ফ্রিজটা দেখাবো, যাদের বাসায় দুইটা ফ্রিজ ইউজ করতেছেন, মানে ডাবল বিদ্যুৎ বিল দিচ্ছেন। আগের যে ফ্রিজ ওগুলোতে কিন্তু অনেক বিদ্যুৎ বিল আসে। আচ্ছা, যারা 1,000 করে হলে 2,000 টাকা 12 মাসে 24,000 টাকা বিল দিতেছেন, তাদের জন্য সলিউশন এটা। আপনার জায়গাটাও কমে যাবে, আর ওই যে প্যারাও থাকবে, লাগবে না। দেখেন ডিপ কেনা লাগবে না, এত বড় ফ্রিজ ভাই। মাসিক বিল কেমন আসে? এটাতে সর্বোচ্চ 1 থেকে 150 টাকা বিল আসবে সর্বোচ্চ। দেখেন জায়গা দেখেন, আসলে কিন্তু ডিপ কিন্তু আপনার লাগবে না, ওই দুইটা ডিপ বিক্রি করে দেন। আমি ডিপটা দেখে আসলে কথাই বলতে পারতেছি না, এত বড় ডিপ, 4টা তাক, আর হচ্ছিল নরমালটা দেখেন 50। আমার মনে হয় ডিপটাই বেশি বড়। জি, আপনার অনেক স্পেস, অনেক স্পেস। এটা হচ্ছে 375 লিটার একটা ফ্রিজ, 375 লিটার গ্রস ভলিউম, আর নেট ভলিউম হচ্ছে 356 লিটার। এটার বাজার মূল্য হচ্ছে 52,900, কিন্তু সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স থেকে পেয়ে যাবেন মাত্র 42,300 টাকায়। আর সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স থেকে গেলে আরেকটা সুবিধা পেয়ে যাবেন, প্রত্যেকটা ফ্রিজ অনলাইন রেজিস্ট্রেশন করে দিবেন। অনলাইন রেজিস্ট্রেশন পেয়ে যাবেন। এখানে দেখেন এই যে বারকোড, এই বারকোড ওয়ারেন্টি কার্ডের যে বারকোড, ওইটা মিলিয়ে নেবেন, তাহলে 100% জেনুইন এবং অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন। আর আমরা যেহেতু রেজিস্ট্রেশন করে দিচ্ছি, রেজিস্ট্রেশন করে দিলে দুইটা সুবিধা, জেনুইন এবং অথেন্টিক প্রোডাক্ট আপনারা পেয়ে গেলে নিশ্চিত। আর একটা হচ্ছে আপনার ওয়ারেন্টি কার্ডটা দেখা যায় অনেক সময় হারিয়ে যায়, অনেক সময় দেখা যায় ইঁদুরে কেটে ফেলে, বাচ্চা নষ্ট করে ফেলে, বা কোথায় রাখছে মনে থাকে না, নষ্ট বা ফ্রিজটা হঠাৎ করে নষ্ট হয়েছে, ওয়ারেন্টি কার্ডটা খুঁজে পাওয়া যাচ্ছে না। যে নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করছেন জাস্ট ওই নাম্বারটা মনে রাখবেন, এবং নিজের মানে ফ্যামিলির যে কোনো একজনের আইডি কার্ড দিয়ে নেওয়া হতে হবে। তাহলে আপনার যাবতীয় তথ্য, কবে এটা প্রোডাকশন হয়েছে, কবে আপনি কিনছেন, সবকিছু তথ্য কিন্তু অনলাইনে সার্ভারে জমা হয়ে যাবে। তো এই জন্যই আপনি অনলাইন রেজিস্ট্রেশন করে দিলে আপনার ওয়ারেন্টি কার্ড হারাই গেলেও কোনো সমস্যা নেই, সার্ভিস থেকে আপনি বঞ্চিত হবেন না। এখন আমি আপনাদেরকে যে দেখাবো স্বপ্নের ফ্রিজ, সিঙ্গেল ডোরটা আমি ডাবল ডোর দিয়ে দেবে বলছিলাম। এই যে দেখেন আপনার খুবই চমৎকার একটা ফ্রিজ। এই সুযোগটা আসলে আপনারা হাতছাড়া করবেন না। এই ঈদ উপলক্ষে যদি আপনার প্রিয়জনকে একটা ভালো জিনিস উপহার দিতে চান, এটাই হতে পারে আপনার প্রথম চয়েস। দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ টাচ সিস্টেমের একটা ফ্রিজ। আচ্ছা, এই ফ্রিজটা হচ্ছে ডাবল ডোরের ফ্রিজ। আর আপনি পানি খাওয়ার জন্য, গরম যেহেতু চলে আসছে, বাচ্চারা দেখা যায় পানি খাওয়ার জন্য বারবার ফ্রিজ খুলে, ওই ক্ষেত্রে দেখা যায় ফ্রিজের সমস্যা অনেক সময় হইতেও পারে। কিন্তু এই ফ্রিজটা কিন্তু আপনার পানি খাওয়ার জন্য বারবার ফ্রিজটা খোলা লাগবে না। আচ্ছা, জাস্ট এখানে গ্লাসটা ধরবেন, পানি খাবেন, কোনো এখানে ওয়াটার ডিসপেন্সার দেওয়া আছে। ওয়াটার ডিসপেন্সার, আমি যদি পানির পরিবর্তে যেটাই রাখি সেটাই খেতে পারবো, যদি আপনি শরবত রাখি শরবতও খেতে পারবো। এটা হচ্ছে দেখেন মাল্টি এয়ার ফ্লো, মানে চারদিক থেকে বাতাসটা ছড়াইয়া খাবারটা মানে একটু শক্ত করে এবং ভালো রাখবে, কোনো ধরনের খাবারে গন্ধ হবে না, আর সাইডে কোনো ধরনের বরফ জমবে না, আর একটা খাবার আরেকটার সাথে লেগে যাবে না। আচ্ছা, এটা ডিপিও সেফ, এখানেও মাল্টি এয়ার ফ্লো। জি, আর এখানে লাইট আছে না, দুই পাশেই লাইট পেয়ে যাবেন, আর দুই পাশে 4টা বক্স পেয়ে যাবো না ভাই? জি জি। আবার এদিকেও অনেকগুলো পকেট পেয়ে যাবো। ছোটখাটো ডিপ কিন্তু এখানে একটা আছে। আপনার এটা অল ওভার একটু দেখাই দিই ভিউয়ারদেরকে। মাশাআল্লাহ, এটা কিন্তু আপনারা যেই বাজেটে পাচ্ছেন, জি, আপনি যদি একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড আপনি যদি মনে করেন, তাহলে এই দামে কখনোই পসিবল না, কোনোভাবে পসিবল না। এটার এই দামে দিয়ে দেবো স্বপ্নের ফ্রি ঈদ উপলক্ষে, যাতে আপনি আপনার ফ্যামিলিকে একটা উপহার দিতে পারেন, এই ব্যবস্থা করে দেবো আজকে। আচ্ছা, তো এটা হচ্ছে নন ফ্রোস্ট একটা ফ্রিজ। আর অনেকে কিন্তু একটা সন্দেহ থাকে যে ভাই এত বড় ফ্রিজ কিনবো, কারেন্ট বিলটা কেমন আসবে? ভাই কারেন্ট বিল সর্বোচ্চ যেহেতু ইউনিটটা আপ ডাউন করে, কোনো জায়গায় একটু বেশি হয়, এই জন্য আমরা এটা বলো 200 থেকে 300 টাকা সর্বোচ্চ। এত বড় ফ্রিজে 200 থেকে 300 টাকা, মানে আর গ্রামের দিকে নিলে আরো কম আসবে। সেম ফ্রিজটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, খালি ব্র্যান্ড ভ্যালুর কারণে এখানে ভীষণটা বাদ দিয়ে ওই ব্র্যান্ডটা লাগাই দিয়ে 1.5 লাখ টাকা বিক্রি করতেছে, 1.5 লক্ষ টাকা। তাহলে 1.5 লক্ষ টাকা ফ্রিজটাই আপনি আপনাদেরকে অর্ধেক দামে দিয়ে দেবো আজকে। আর এটাই কিন্তু রুবেল ভাই আজকে মোটামুটি অর্ধেক দামের চেয়ে 1.5 লাখের চেয়ে অর্ধেক দামের চেয়ে কম দিবে ইনশাআল্লাহ। তো ভাই এটার প্রাইসটা বলেন এবং আপনার অফার প্রাইসটা বলেন। যে এটার প্রাইস হচ্ছে 99,900 টাকা, আমরা প্রাইসটা ডিসকাউন্ট দিয়ে মানে প্রাইসটা কমিয়ে দিয়ে রাখবো মাত্র 70,000 টাকা।
30,000 টাকা ডিসকাউন্ট, 30,000 টাকা না, 70,000 টাকায় জি ডাবল ডোর 566 লিটার, আর গ্রস ভলিউম হচ্ছে 613 লিটার। আর 613 এই লিটার। সুযোগটা যদি আপনারা মিস করেন, এই ফ্রিজটা কিন্তু কোম্পানির স্টকে নাই, তা আমার কাছে খুবই অল্প সংখ্যক আছে, আপনার হাতে গোনা ধরে 14-15টা আছে, যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নিতে পারেন। আর এই 15টার পরে তো আর আপনি এতে দামে দিতে পারবেন এই না। দামে হয় সম্ভাবনা মানে সম্ভাবনা বেশি দিতে পারবো না। আচ্ছা, মানে দেওয়ার সম্ভাবনা নাই, নাই, ঠিক আছে। জি, জি। তো ভিউয়ার্স যারা হচ্ছে আপনার মিডল ইস্ট থেকে দেখছেন, অনেক সময় আমার অনেক কাস্টমার বাইরে থেকে দেখে, জি, জি। এটা পছন্দের ফ্রিজ, এমন অনেক ফ্যামিলি আছে যে একটা পুরাতন ফ্রিজ ব্যবহার করতেছে, একটা ভালো অফার আসলে আমি সুইচ করবো, একটা নতুন ফ্রিজ নিব, তার জন্য আজকের এই ভিডিওটা খুবই বেস্ট হবে। আর অনেকে কিন্তু তার বাবা তার মেয়েকে গিফট করে, ভাই তার বোনকে গিফট করে, হাজবেন্ড তার ওয়াইফকে গিফট করে, তো তারা কিন্তু এই ফ্রিজটা দেখতে পারেন। রুবেল ভাই 70,000 টাকায় দিয়ে দিচ্ছে, আর সর্বোচ্চ ডিসকাউন্ট হচ্ছে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। জি, সারা বাংলাদেশে দেখেন কোথাও পান কিনা, দেখেন এই পরিমাণ ডিসকাউন্ট। ঠিক আর আছে। হচ্ছে যে এটা ডেলিভারিটা আলোচনার সাপেক্ষে, যেহেতু বড় ফ্রিজ, এটা আসলে 500 টাকা দেওয়া পসিবল না। এটা যারা পারচেজ করবেন অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে নেবেন, আর শোরুমে আসলে তো অবশ্যই আলোচনা করে নেবেন। আর তাছাড়া আমাদের এই যে ডিপ ফ্রিজ রয়েছে, দেখেন ডিপ ফ্রিজ, ভীষণের ডিপ ফ্রিজ কিন্তু দেখেন খুবই চমৎকার চমৎকার গ্রাফিক্স হয়ে থাকে। আর আরেকটা ভীষণের ডিপ ফ্রিজ কিনলে আরেকটা সুবিধা পেয়ে যাবেন, ফ্ল্যাট গ্লাস পেয়ে যাবেন। গ্লাস আর হচ্ছে অন্যান্য কোম্পানিতে যে এই গ্লাসটা কিন্তু থাকে না, আবার লাইট তো মাস্ট বি পেয়ে যাবেন। ভিতরে কিন্তু ভালো স্পেস রয়েছে, ঠিক আছে। এটা 228 লিটার একটা ফ্রিজ, এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 38,700 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 30,000 টাকা। 30,000 টাকা, 30,000 টাকা, ঠিক আছে, মানে সবকিছুতে ডিসকাউন্ট। ওকে।